নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার কুকিং চ্যানেল শাশুড়ি বৌমার হেসেল। আজ চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে একটা অতি প্রয়োজনীয় ইমিউনিটি বুস্টিং হট ড্রিঙ্কের রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো ভেষজ চা। এখন প্রায়শই সকলেই যাকে আমরা কাড়া বলে থাকি। এটি অতি অবশ্যই সারাদিনে কমপক্ষে 2 বার পান করবেন। আর যদি ঠান্ডা লাগা, কফ, সর্দি কাশি থাকে তাহলে 3 থেকে 4 বার অতি অবশ্যই পান করবেন। তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনি একদম ফিট, সুস্থ, সবল হয়ে উঠছেন। বর্তমান এই করোনা পরিস্থিতিতে ইমিউনিটি ঠিক রাখতে এবং ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি এগুলো থেকে দূরে থাকতে, ইমিউনিটি বুস্ট করতে আপনারা পরিবারের 8 থেকে 80 সকলেই কমপক্ষে 2 বার এটি পান করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাড়া রেসিপি। প্রথমেই একটা পাত্রে জল গরম করে নিতে হবে, যেটিতে কাড়া বানাবেন। তারপর ওই জল আস্তে আস্তে গরম হতে হতে তেজপাতা দিতে হবে। তারপর তেজপাতাগুলো আস্তে আস্তে গরম জলে ফুটতে ফুটতে আমরা দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দেবো একটু দারচিনি গুঁড়ো, দিয়ে দিলাম লবঙ্গ, এরপরে গ্রেটারে করে একটু আদা কুড়ে নিয়ে দিয়ে দিয়েছি। এরপরে অল্প একটু সামান্য চা আপনি দিয়ে দেবেন। খুব ভালো করে ফুটে গেলে তারপর একটা ঢাকা দিয়ে একটু 1-2 মিনিটের জন্য রাখতে হবে। ইন্ডাকশনটা অফ করে দিলাম। 1-2 মিনিট পরে ফিরে এলাম। এবারে এই গরম কাড়াটা রেডি। ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই কাড়াটা খাওয়ার জন্য রেডি। এবার আপনি একটু স্বাদের জন্য অল্প একটু মধু অ্যাড করতে পারেন অথবা বাতাসা দিতে পারেন। দেখুন এভাবে এরকম গাঢ় রঙের হবে, একটু ডিপ রেড কালারের। এবার আমি দেখাবো এই ভেষজ চায়ের মশলাটা কিভাবে রেডি করবেন। দেখুন কি কি লাগছে: দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা এবং গোলমরিচ। সবগুলো নিয়ে পরিমাণ মতো একটা গরম কড়াতে একটু নেড়ে নিতে হবে। কড়াটা ভালো করে গরম হলে তবেই দেবেন, তবে খুব বেশি ভাজবেন না, তাহলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। হালকা জাস্ট নেড়ে নেবেন। হালকা গরম হয়ে এলেই গ্যাসটা অফ করে দেবেন, দিয়ে জিনিসগুলো ঠান্ডা হতে দেবেন। এবারে মিক্সিতে এই উপকরণগুলো ভালো করে ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। দেখুন কি সুন্দর গুঁড়ো হয়েছে। এই গুঁড়ো মশলাটা ইউজ করে আরেকবার কাড়াটা করে দেখাচ্ছি। দেখুন মশলাটা কি সুন্দর, এই রকমভাবেই গুঁড়ো করবেন। দেখুন জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এই পরিমাণে 2 বার দেবেন, মানে 1 কাপ চায়ের জন্য এই পরিমাণটা। আমি 2 কাপ চায়ের জল নিয়েছি, তাই এইটা 2 বার দেব। দিয়ে দিলাম। দেখুন আরেকবার দিচ্ছি। যথারীতি 2 কাপ চায়ের জন্য এই রকম পরিমাণ 2 বার দিতে হবে। এইটা মনে রাখবেন কতটা পরিমাণ। খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওইটুকু পরিমাণ দিলেই হবে। আর আদাটা গ্রেট করে নেবেন গ্রেটারে করে, অথবা শুকনো করেও রাখতে পারেন রোদে শুকিয়ে। চা যথারীতি এইটুকু। খুব ভালো করে ফুটে উঠবে, একটু ভালো করে ফোটাবেন, তবে ইনগ্রেডিয়েন্টসগুলো ফুটে তার পুষ্টিগুণগুলো বেরোবে। ইমিউনিটিটা বাড়ানোর জন্য এই ওর রসগুলো দরকার, ওগুলো না ভালো করে ফুটলে ওইগুলো থেকে রসগুলো ভালো করে বেরোবে না। দেখুন আমাদের কাড়া একদম রেডি। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, দিলেই খাওয়া যাবে।
তবে এটা খুব বেশি ছাঁকার দরকার নেই, যেহেতু র ইনগ্রেডিয়েন্টসগুলো দেইনি। দেখুন, এবার একটু মধু দিতে পারেন অথবা গুড়ের বাতাসা। চিনিটা অ্যাভয়েড করাই ভালো। আমি বাতাসা দিয়েছি। দুটো ক্রিম কেকার বিস্কুটের সাথে কাঁড়া খান আর সুস্থ থাকুন।